তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে এসেছি কুলিম গ্রামে, আর কি কতগুলো বাংলা বক্স ঢুকেছে তোমাদেরকে সব আজকে দেখাবো। কতগুলো ঢুকেছে না ঢুকেছে সব ভিডিওর মাধ্যমে দেখতে পেয়ে যাবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা পেজটাকে ফলো করে দেবে। এইটুকুই, বাকিটা ভিডিও দেখলে বুঝতে পারবে। ভিডিওটা দেখো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।